দাজ্জাল দেখেছে ইহুদিরা। আমরা ইমাম মাহদির আগমনের অপেক্ষায়, আমরা হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণের অপেক্ষায়। শোনো শোনো, ইহুদি, নাসারা, মুশরিক কেউ বাঁচতে পারবে না মাহদির কাফেলার হাত থেকে, কেউ রক্ষা পাবে না হযরত ঈসার হাত থেকে। জানো, গাছের নিচে লুকালে গাছ বলবে ইহুদি আছে, হত্যা করো। গোটা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উঠবে, মাহদির কাফেলার বিজয়ী হবে। খুব দেরি নয়, হাফিজ জি হুজুর শুরু করে গেছেন। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। আমরাই হব মাহদির কাফেলা, আমরাই হব, আমরাই হব।